আসসালামু আলাইকুম। আজকে শুধু অফার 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 চলবে সারাদিন। এটা হচ্ছে মার্সেল একটা ফ্রিজ। এটা অনেক কম দামে দিব আমরা। এটা হচ্ছে এই ফ্রিজের নর্মাল এবং নিচে হচ্ছে এই ফ্রিজের ডিপ। এটা অনেক কম দামে পাবেন। যারা নিতে চান আমাদের লোকেশনে আসতে হবে। আর এরপরে যে ফ্রিজটা আছে এটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানির একটা ফ্রিজ। অনেক ভালো মানের একটা ফ্রিজ এটা। আপনার নতুন ফ্রিজের থেকে অনেক কম সময়ে যে কোনো খাবার দ্রুত ঠান্ডা করে দিবে এই ফ্রিজটা। এটা হচ্ছে এই ফ্রিজের নর্মাল, দেখেন একদম ফ্রেশ আছে। আর এইদিকে হচ্ছে বোতল গেজগুলো আছে নর্মালের। আর এই ফ্রিজের নিচে ডিপ, ওপেন টাইপ চেম্বার এটা, এই জন্য অনেক দ্রুত ঠান্ডা হয়। এটা ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, একদম ওকে, সব কিছু ঠিক আছে। হ্যাঁ, এরপরে যে ফ্রিজটা দেখাবো আমি এটা হচ্ছে সিঙ্গার কোম্পানির একটি ফ্রিজ। এটা একদম ফ্রেশ, কোনো ইউজ হয় নাই। আর এটা বডি অনেক সুন্দর আছে, কোনো জং কোনো স্পট পাবেন না বডিতে, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো জং নাই। সেলফগুলো আছে, আমরা অন্য জায়গায় রেখে দিয়েছি, সেলফ দিব। এটা ব্ল্যাক কালার, এটার নিচে নর্মাল এবং উপরে হচ্ছে ডিপ। আমি যদি একটু ভালো করে আবার দেখাই ক্যামেরায়, দেখেন, দেখতে পাচ্ছেন হয়তোবা, অনেক সুন্দর কালার, কিন্তু এটা স্ট্যান্ডার্ড একটা কালার। আর সবশেষ যে ফ্রিজটা এটা হচ্ছে কঙ্কা কোম্পানির একটা ফ্রিজ। আর হ্যাঁ, আপনাদের অফারের কথা বলছিলাম, সেটা বলতেছি আমি যে কী ধরনের অফার দিচ্ছি আমরা। তো তার আগে এটার ডিটেলসটা জানাই দিই। এটা হচ্ছে কঙ্কা 200 লিটারের একটা ফ্রিজ। এটার উপরে হচ্ছে ডিপ, একদম ঝকঝকে চকচকে আছে ডিপটা, দেখেন হয়তোবা দেখা যাচ্ছে। এটা ডিপের সেলফ। আর এই ফ্রিজের নিচে হচ্ছে নর্মাল। তো আমি এখন নর্মালটা দেখাচ্ছি আপনাদের, দেখায় নিয়ে আমি অফারের কথাটা বলতেছি। এটা হচ্ছে এই ফ্রিজের নর্মাল। আর ডোরের সেলফগুলো হচ্ছে এই সাইডে, একদম ঝকঝকা চকচকা আছে। যে কেউ এক দেখায় এই ফ্রিজটা পছন্দ করবেন। এটা হচ্ছে ভেজিটেবল বক্স। তো অফারটা হচ্ছে কি, যে আমাদের এখান থেকে আপনি যে কোনো ফ্রিজ এক্সচেঞ্জ করে নিতে পারবেন। দেখা যাচ্ছে আপনার বাসায় নষ্ট একটা ফ্রিজ আছে, সেই ফ্রিজের সাথেও এক্সচেঞ্জ করতে পারবেন, বা আপনার ফ্রিজটা অনেক পুরাতন হয়ে গেছে, সেই ফ্রিজের সাথেও এক্সচেঞ্জ করতে পারবেন। আর মূল্যটা নির্ধারণ হবে আলোচনা সাপেক্ষে। আমাদের আরও ফ্রিজ আছে ভিতরে, ওই যে একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্তেছেন, আর ব্ল্যাক কালারের পিছনে ডিপ ফ্রিজ আছে, এবং আরও সাইডে ফ্রিজ আছে আমাদের ট্রান্সটেক ডিপ।